পৃথিবীতে এমন অনেক অদ্ভুত পাখি রয়েছে যারা নিজেদের চোখের সামনে যা পায় তাই খাওয়ার চেষ্টা করে, এমনকি মানুষকেও। আবার কিছু পাখি তো নিজেদের বাচ্চাকেই মেরে খেয়ে ফেলে। শিকারী পাখি ছাড়াও এমন অনেক পাখি রয়েছে যারা দেখতে কিউট এবং ইনোসেন্ট হলেও এদের শিকার ধরার পদ্ধতি অত্যন্ত নির্মম এবং ভয়ঙ্কর হয়। আজকের ভিডিওতে তেমনই কিছু ডেডলিয়েস্ট পাখিদের কথা বলবো যাদের আচরণ এবং শিকারের পদ্ধতি দেখলে আপনারাও ঘাবড়ে যাবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সাউদার্ন কারাকারা, এর আরেক নাম ক্রেস্টেড কারাকারা। বাজ পাখির মতো তীক্ষ্ণ চোখ এবং শকুনের মতো আচরণ হওয়ার কারণে এরা পাখি জগতের ভয়ঙ্কর পাখি বলে বিবেচিত। এই পাখিগুলো অত্যন্ত বদমেজাজি হয়। এরা চোখের সামনে যা দেখে তাই স্পয়েল করে। অন্যান্য পাখিদের উপরে এরা অত্যন্ত নির্মম হয়। এরা শিকারকে জীবন্ত খেয়ে ফেলতেও দ্বিধাবোধ করে না। নির্মম হওয়ার পাশাপাশি এরা সাহসীও বটে। যেমন এরা কোনো রকম চিন্তা ভাবনা না করেই একপাল পেঙ্গুইনের সামনে থেকে তাদের বাচ্চাকে ছিনিয়ে নিয়ে নিমিষেই শিকারে পরিণত করে ফেলতে পারে। যেমনটি এই ভিডিওটিতে দেখা যাচ্ছে কিভাবে একটি কারাকারা জাস্ট চোখের পলকেই একটি পেঙ্গুইন মায়ের কাছ থেকে তার বাচ্চাকে এমন ভাবে ছিনিয়ে নিচ্ছে যেন এটি তার জন্য কোনো খেলা। তবে শুধু পেঙ্গুইন নয়, এরা ইনসেক্টস, ফিশ, অ্যাম্ফিবিয়ান্স, বার্ডস, এমনকি মেমলসদেরও নিজেদের শিকারে পরিণত করে ফেলে। এরা এতটাই ডেঞ্জারাস হয় যে এদের ছোট একটি গ্রুপ একটি বাচ্চা সিলকেও মেরে ফেলতে পারে। স্কোয়াজ, এদেরকে ব্যান্ডিড স্কোয়াজও বলা হয়, অর্থাৎ জলদস্যু পাখি, কারণ এরা বেশিরভাগ সময় অন্যান্য পাখি থেকে খাবার চুরি করে খেয়ে থাকে। এদের ভয়ঙ্কর তীক্ষ্ণ ঠোঁট দেখলেই বোঝা যায় যে এরা কতটা মারাত্মক। কারাকারা পাখিদের মতোই এরা মা পেঙ্গুইনের সামনে থেকে তাদের বাচ্চাকে ছিনিয়ে নেয়। এই শিকারের কাজটি এরা এতটা দ্রুত করে যে মা পেঙ্গুইনের রিয়েক্ট করার সময়টুকু থাকে না। আর অন্যদিকে স্কোয়াজ তার শিকারকে নিমিষেই জীবন্ত গিলে ফেলে। কিন্তু বাচ্চা পেঙ্গুইনের সাইজ যদি বড় হয় তাহলে এই ক্ষেত্রে সেটির মৃত্যু অনেক কষ্টদায়ক হয়ে থাকে, যেমনটি এখানে দেখতে পাচ্ছেন। ব্ল্যাক স্কিমার্স, এদের আরেক নাম ব্ল্যাক ওয়াটার কাটার্স। এদের শিকার ধরার ইউনিক পদ্ধতির জন্য এদের এরকম নাম দেওয়া হয়েছে। এরা পানিতে নিজেদের ঠোঁট ডুবিয়ে ততক্ষণ পর্যন্ত উঠতে থাকে যতক্ষণ পর্যন্ত এদের মুখে কোনো শিকার ধরা না পড়ে। যখন এরা শিকার পেয়ে যায় তখন সেটিকে নিয়ে নিজেদের নেস্টে চলে যায় এবং সেখানে আরামসে খাবার উপভোগ করে। শুধু মাছ নয়, এরা অন্যান্য পাখিদেরও খেয়ে থাকে, তাও অত্যন্ত নির্মম ভাবে। এরা মাঝে মাঝে নিজেদের বাচ্চাদেরও নিজেদের খাবারে পরিণত করে ফেলে। সাধারণত পাখিরা নিজেদের বাচ্চাকে তখনই খায় যখন এরা সেগুলোকে খাবার খাওয়াতে অক্ষম থাকে, অথবা ছানাগুলো যদি অসুস্থ বা দুর্বল হয়। রিজন যাই হোক না কেন, নিজের বাচ্চাকে নিজের শিকারে পরিণত করে ফেলাটা আসলে অত্যন্ত নির্মম একটি কাজ। পেলিকন, পেলিকন অদ্ভুত একটি পাখি। সে তার চোখের সামনে যা পায় তাই খাওয়ার চেষ্টা করে, এমনকি ভালুকের বাচ্চাকেও, তা তার সাইজের চেয়ে যত বড়ই হোক না কেন। এজন্য একে পাখি জগতের কুমিরও বলা হয়। সাধারণত এদের মেইন খাবার হচ্ছে ছোট ছোট মাছ, কিন্তু এদের ঠোঁটের নিচে চামড়ার এই বিশাল থলেটির জন্য এরা এদের চোখের সামনে আসা ছোট ছোট পাখিদেরও ধরে খেয়ে ফেলে। পেলিকনের ইনোসেন্ট ফেসের জন্য অন্যান্য পাখিরা এদের ভয় পায় না, আর এই সুযোগে পেলিকন তার শিকারকে মুখে পুড়ে ফেলে এবং সেটিকে জ্যান্তই খেয়ে ফেলে। এরা সব সময় ক্ষুধার্ত থাকে, তাই আকাশে উড়ে বেড়ানোর সময় এরা যদি পানিতে কোনো মাছ দেখে তাহলে সাথে সাথে 65 কিলোমিটার পার আওয়ার স্পিডে পানিতে ডাইভ দিয়ে সেই মাছকে ধরে খেয়ে ফেলে। শুনতে কম মনে হলেও এই স্পিডে যদি কোনো মানুষ পানিতে পড়ে তাহলে তার আঘাত এতটা ভয়ঙ্কর হবে যে মনে হবে সে কোনো পাথরের উপর পড়েছে। কিন্তু পেলিকনের ফ্লেক্সিবল পাখা ডাইভিং এর সময় পিছনের দিকে চলে যায়, আর এদের শক্ত ঠোঁট পানিকে দুপাশে চিরে ফেলে। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এরা বুঝতেই পারে না যে কোন খাবারটা এদের খাওয়া উচিত, কেননা এরা এদের সাইজের চেয়েও বিশাল আকৃতির প্রাণী, এমনকি মাঝে মাঝে মানুষকেও খাওয়ার চেষ্টা করে। এমনও দেখা গেছে যে পেলিকন জিরাফের মতো প্রাণীকেও খাওয়ার চেষ্টা করছে। ম্যাগপাই, এরা পাখিদের মধ্যে অন্যতম একটি বুদ্ধিমান পাখি। বুদ্ধিমানের পাশাপাশি এরা অত্যন্ত নির্দয় হয়। এরা অন্যান্য পাখিদের চোখের পলকে নিজেদের শিকারে পরিণত করে ফেলতে পারে, যেমন এই ভিডিওটিতে দেখা যাচ্ছে। দুটো পাখি আরামসে তাদের খাবার খাচ্ছিল, কিন্তু তখনই তারা একটি ম্যাগপাইকে দেখে ফেললে একটি পাখি সেখান থেকে দ্রুত পালিয়ে যায়, বাট অন্য পাখিটিকে ম্যাগপাই খুব সহজেই তার শিকারে পরিণত করে ফেলে। অন্যান্য পাখিদের পাশাপাশি এরা প্রায় নিজেদের সাইজের কবুতরও শিকার করে খেয়ে ফেলে। এছাড়া এরা এতটাই সাহসী হয় যে মাঝে মাঝে এরা বাজ পাখির মতো ভয়ঙ্কর পাখিদের কাছ থেকেও শিকার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। ফিশ ইগল, এদের মাছ শিকারের কৌশল থেকে এই পাখিগুলোর এরকম নাম দেওয়া হয়েছে। এরা মাছ শিকারে অত্যন্ত দক্ষ। মাছ ছাড়াও এরা ছোট ছোট পাখিদের উড়ন্ত অবস্থাতে শিকার করে ফেলতে পারে। এরা অনেক সময় নিজেদের প্রজাতির পাখিদেরও শিকার করে খেয়ে ফেলে। গ্রেট ব্ল্যাক বাকড গাল,
পাখিদের মধ্যে এরা অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির পাখি হয়। এরা উড়ন্ত অবস্থাতে যেমন শিকার ধরতে পারে, তেমনি পানিতে সাঁতার কেটেও শিকার করতে পারে। এরা অনেক স্পিডে শিকার ধরে বলে এদেরকে চিতার সাথে তুলনা করা হয়। এরা সাধারণত হাঁসের বাচ্চাদের খেয়ে থাকে, যেমনটি এই ভিডিওটিতে দেখা যাচ্ছে যে একটি বাকড গাল কিভাবে একটি হাঁসের বাচ্চাকে চিড়ে খাচ্ছে। এছাড়াও এরা নিজেদের সাইজের কবুতরকে শিকার করে খেয়ে থাকে। কবুতর শিকার করার পর এরা প্রথমে সেটিকে পানিতে ডুবিয়ে মেরে ফেলে, তারপর সেটিকে ভোজন করে। এরা এতটাই ভয়ঙ্কর হয় যে চান্স পেলে এরা খরগোশকেও নিজেদের শিকারে পরিণত করে, যেমনটি এই ভিডিওটিতে দেখা যাচ্ছে যে কিভাবে একটি ব্ল্যাক বাকড গাল একটি বিশাল সাইজের খরগোশকে জ্যান্তই গিলে ফেলছে। ব্লু জে। এই ছোট্ট কিউট পাখিটি হচ্ছে ব্লু জে। মাত্র 6 গ্রাম ওজনের এই পাখিটিও অন্যান্য পাখিদের শিকার করে খায়, তবে আকারে ছোট হওয়ার কারণে এরা বড় সাইজের পাখিদের শিকার করতে পারে না। তাই এরা সাধারণত পাখির ছানাদের শিকার করে খেয়ে থাকে। এরা অত্যন্ত চালাক হয়। কোনো পাখির বাসার সামনে এরা ওত পেতে বসে থাকে। যখন মা পাখিটি সেখান থেকে চলে যায়, তখন এরা চুপিসারে একটি ছানাকে ঠোঁটে পুরে সেখান থেকে চম্পট দেয়। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ইন্টারেস্টিং মনে হলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।